চলা মন্ত্রী নেন মানে 700 মালও আছে 500 মালও আছে। হ্যাঁ হ্যাঁ এই দুই সাইড মাল আছে 600 টাকা। আর দুজি মাল বাইরে বলতে আপনি মাল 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 বাড়িব মাল বেশি দিয়ে যাবো মাল আমি বাড়বাম বুঝলি না দুজে ন 30 টাকা 20 টাকা দেবো। আর ধরুন কমে 30 টা মনে হয় ফন্ড রুনা বাড়বো আনি দে দিছিল কি ইউটিউবের মধ্যে ওনে বেয়ার লেভেল লাইন না ভেরি লেভেল লাইতাম ইউটিউবের নামে ইয়ারা দেখবো মানুষ দেখবো এই মালটি নাম কোন ম্যাচ